তো বন্ধুরা আপনার ফোনে তো আপনি প্রচুর রিংটোন সেট করেছেন আর সেই রিংটোনগুলি শুনে শুনে আপনি হয়তো বোর হয়ে গেছেন, বাট আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের জন্য নিয়ে চলে আসলাম ইসলামিক কিছু ইউনিক পপুলার রিংটোন। এই রিংটোনগুলি যদি আপনার ফোনে সেট করে রাখেন আর আপনার ফোনে যদি কল আসে, আপনার ফোনে রিংটোন যারা যারা শুনবে তারা তো অবাক হয়ে হা করে তাকিয়ে থাকবে আর আপনার সাথে 100% জানতে চাইবে যে ভাই এত সুন্দর সুন্দর পপুলার ইসলামিক রিংটোন আপনার ফোনে কী করে সেট করেছেন। এর আগে তো আমি কখনোই এই রিংটোনগুলি শুনিনি। তো বন্ধুরা আপনি যদি চান আপনার ফোনে সবার আগে সব থেকে পপুলার ইসলামিক রিংটোনগুলি সেট করতে, তাহলে আজকের এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনারা এখন দেখছেন অনলাইন টিপস 360, আপনাদের বন্ধু আমি লতিফ। তো শুনুন আজকের ইন্টারেস্টিং ভিডিওটিকে শুরু করা যায়। আপনি যদি আমাদের এই চ্যানেলটিকে এখনো পর্যন্ত যদি সাবস্ক্রাইব না করে থাকেন তো প্লিজ এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন করে দিন। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ এই অদমের ভিডিওটি দেখতে লাইক করবেন এবং একটি কমেন্ট বক্স পেয়ে যাবেন। এই কমেন্ট বক্সে কমেন্ট করবেন নাইস ভিডিও, গুড ভিডিও লিখে সেন্ড করে দেবেন। বাস এইটুকুই কাজ আপনাকে করতে হবে। বন্ধুরা আপনার ফোনে ইসলামিক পপুলার রিংটোনগুলি সেট করতে আপনার ফোনে একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করা লাগবে। অ্যাপ্লিকেশনটি আপনি কোথা থেকে ডাউনলোড করবেন আমি আপনাকে ভিডিও শেষে বলে দেবো। তার আগে অ্যাপ্লিকেশনটির সাহায্যে কীভাবে আপনার ফোনে রিংটোন সেট করবেন সেটা দেখে নিন। অ্যাপ্লিকেশনটিকে ওপেন করার পর আপনার কাছে এরকম পেজ ওপরে চলে আসবে। এখানে দেখুন একটি গেট স্টার্ট বলে বাটন পেয়ে যাবেন, এখানে আপনারা ক্লিক করে দেবেন। দেন আপনার কাছে এরকম পেজ ওপরে 2 থেকে 5 সেকেন্ড পর্যন্ত ওয়েট করবেন, আপনার কাছে এইরকম পেজ ওপরে চলে আসবে। এখানে সবই আপনি ইসলামিক পপুলার রিংটোন পেয়ে যাবেন। যে রিংটোনটি আপনার ফোনে বাজান না কেন সেই রিংটোনটি শুনতে আপনার অনেক ভালো লাগবে। আর এই রিংটোনগুলি যদি আপনার ফোনে সেট করে আপনার বন্ধুদের কাছে বাজান, আপনার বন্ধুরা তো শোনার সাথে সাথেই অবাক হয়ে যাবে আর আপনার সাথে 100% জানতে চাইবে যে ভাই আপনার ফোনে এত সুন্দর সুন্দর ইসলামিক পপুলার রিংটোন কীভাবে আপনি সেট করেছেন, কোন অ্যাপ্লিকেশনের সাহায্যে সেট করেছেন, কোন সাইটের সাহায্যে এই রিংটোনগুলি ডাউনলোড করেছেন, আপনার সাথে সবাই জানতে চাইবে। তো বন্ধুরা এখানে আমি কিছু পপুলার রিংটোনগুলি আমি শুনে আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। তো দেখেছেন বন্ধুগণ এখানে কত সুন্দর সুন্দর পপুলার রিংটোন রয়েছে। যে রিংটোনটি আপনার ফোনে বাজান না কেন সেই রিংটোনটি শুনতে আপনার অনেক ভালো লাগবে। তো দেখেছেন বন্ধুগণ এখানে কত সুন্দর সুন্দর পপুলার রিংটোন রয়েছে। এই রিংটোনগুলি আপনার ফোনে সেট করে রাখলে যে কেউ আপনার ফোনে রিংটোন শোনার পরে সে তো সাথে সাথেই অবাক হয়ে যাবে। তো বন্ধুগণ এই রিংটোনগুলি আপনার ফোনে সেট করতে চাইলে তো পাশে দেখুন একটি কলিং বাটন রয়েছে, এখানে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার কাছে এরকম পেজ ওপেনে চলে আসবে। যদি আপনি চান আপনার ফোনে রিংটোনে সেট করতে তো ফার্স্টে 1 নম্বরে ক্লিক করে দেবেন, অ্যালার্মে সেট করতে চাইলে 2 নম্বরে ক্লিক করে দেবেন, নোটিফিকেশনে সেট করতে চাইলে 3 নম্বরে ক্লিক করে দেবেন, ডাউনলোড করতে চাইলে এখানে 4 নম্বরে ক্লিক করে দেবেন, শেয়ার করতে চাইলে এখানে 5 নম্বরে ক্লিক করে দেবেন। যদি আপনি চান আপনার ফোনে রিংটোন সেট করতে দেয় এখানে আপনার রিংটোনে ক্লিক করে দেবেন। রিংটোনে ক্লিক করে দেওয়ার পর অ্যালাও পারমিশন চাইবে, অ্যালাও পারমিশনে ক্লিক করে দেওয়ার সাথে আপনার ফোনে এই রিংটোনটি সেট হয়ে যাবে। তো এখান থেকে দেখুন আপনি এখানে ক্লিক করে দেবেন, আরেকবার অ্যালাও পারমিশনে ক্লিক করে দেবেন, এখান থেকে পারমিশনটি দিয়ে দেবেন, এখান থেকে ব্যাক চলে আসেন। ব্যাক চলে আসার পর আরেকবার আপনি এখানে রিংটোনে ক্লিক করে দেবেন, রিংটোনে ক্লিক করে দেওয়ার সাথে ওকে করে দিলে আপনার ফোনে এই রিংটোনটি সেট হয়ে যাবে। তো বন্ধুরা আশা করছি আজকের এই ভিডিওটি আপনার ভালো লেগে, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো প্লিজ একটি লাইক করে বন্ধুদেরকে শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। অ্যাপ্লিকেশনটির লিঙ্ক পেয়ে যাবেন ভিডিও ডিসক্রিপশন বক্স, ওখান থেকে ডাউনলোড করে নিতে